আমি দেখতে আপনার চেহারা তো ভিডিওতে উঠে গেছে, এখন কি হবে? না না না, আপনি ভাইরাল হয়ে যাবেন। আপনি ওনারা কি ইয়া কইরা দিবেন বাইরে? না, চেহারা ব্লার করে দিব, সমস্যা নাই। ছবি দেখা গেছে? গেছো তো দেখা, ছবি না ভিডিও করতেছিলাম তো, আপনি চলে আসছিলেন ক্যামেরার সামনে। আরে ভয় পাইয়েন না, এটা কি খারাপ কিছু নাকি?
গেছে না গিয়ে ভিডিও করতেছি বিয়ে করবেন লাই হ্যাঁ ন বুঝি কি হয় না কনে বিয়ে করতে দেখি আবার নাকি এটা হাই না মাগনা হাই যার কই আবার ওদের ভিডিও করে ফিরেছি আলাদা কথা এই একটা নিনি খাই চলে গেছে ভিডিও রেকর্ড হয়েছে তো ভয় পাইতেছে এটা গেছে আর মুখ